প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি টেলিকৃষি প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে। প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি মেহেরপুর জেলার মুজিবনগর থানার ভবানীপুর গ্রামে। এখানকার একজন স্বপ্নচারী কৃষি উদ্যোক্তা রমজান মিয়া আজকে 3 বছর হলো তিনি একটি গাড়লের খামার শুরু করেছেন। প্রিয় দর্শক, এই প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও এই মানুষগুলো গাড়ল খামার করে সাম্প্রতিক সময়ে প্রতিষ্ঠিত হচ্ছে। অনেকেই আমাদের জানিয়েছেন যে বিশেষ করে কিছু ধাড়ি গাড়ল, এই ধাড়ি গাড়লগুলোর দাম জানতে চেয়েছেন যে খামারগুলোতে ধাড়ি গাড়লগুলো কেমন বেচাকেনা হচ্ছে। আপনারা যখন বড় বড় খামারির কাছে যাচ্ছেন তখন সেখানে অনেক সময় ঠকে যাচ্ছেন, কেননা তারা অতিরিক্ত দাম বলছে, তাদের কাছে প্রচুর গাড়ল আছে, আপনারা চোখ ফেরাতে পারেন না। আমরা কিছু প্রান্তিক মানুষদের নিয়ে কাজ করতে চাই, যে মানুষগুলো তাদের দিন আনে দিন খায় এবং তারা তাদের খামার শুরু করে ভালো দাম পাচ্ছে না, কেননা তারা ওই এক শ্রেণীর মানুষের কাছে জিম্মি থাকছে। এই প্রান্তিক খামারিগুলো দেখা যাচ্ছে যে আপনাদের কাছ থেকে গাড়ল যদি দেয়, তারা একটা দেখা যাচ্ছে একটা মিনিমাইজ একটা রেটের মধ্যে গাড়লগুলো তারা বেচা কেনা করছে। চলেন এরকম একজন খামারি রমজান মিয়া, তার আমরা দেখাবো প্রেগনেন্ট কিছু গাড়ল দেখাবো এবং অবশ্যই এই গাড়লগুলো আমরা দেখাবো ধাড়ি গাড়ল। এই ধাড়ি গাড়লগুলো তার খামার থেকে কেমন দামে বেচা কেনা হচ্ছে, ওজন কেমন, এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিব। চলেন আমরা কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আমরা দেখতে যাচ্ছি একটি ধাড়ি গাড়ল, তাই না? আচ্ছা, এটা বয়স কেমন হবে ভাই? 5-6 বছর বয়স হবে। প্রিয় দর্শক, এই যে দেখেন 5-6 বছর বয়সে একটি ধাড়ি গাড়ল, এই যে দেখেন একটি বিশাল ধাড়ি গাড়ল, একটি বিশাল। ভাই এটার ওজন কেমন আসবে? আপনার ওই 20-25 কেজি। 20-25 কেজি। প্রিয় দর্শক, একটু দেখান, একটু ভালো করে দেখায় আমাদের দর্শকদের। ঘোরান, এদিকে ঘোরান। প্রিয় দর্শক, 22 থেকে 25 কেজি মাংস এখান থেকে। মাংস আসবে না লাইভ ওয়েট? মাংস। প্রিয় দর্শক, 22 থেকে 25 কেজি লাইভ ওয়েট আসবে, মাংস আসবে। লাইভ ওয়েট আপনার ধরে নেন 40-45 কেজি লাইভ ওয়েট আসতে পারে টোটালি এই গাড়লটি। আর আপনারা এসে যখন আসবেন, আমরা যে ওজনের কথা বলে দিচ্ছি, আপনারা একটু চেক করে নেবেন। আপনারা চেক করবেন, অবশ্যই চেক করে নেবেন যে ওজনটা আমরা মুখে বলছি সেই ওজনটা আসলে আপনারা পাচ্ছেন কিনা, এটা একটু চেক করে নিলে ভালো হয়। আচ্ছা ভাই, এই গাড়লটির আপনার কাছে আছে, বাচ্চা পেয়েছেন কয়বার এখান থেকে? বাচ্চা নিম্ন হিসাব নেই, অনেক কবারই পেয়ে গেছি, হিসাব কবার অনেকবারই বাচ্চা পেয়েছেন। প্রতি বছরে 2বার করে বাচ্চা তো পাচ্ছেনই, তাই না? আচ্ছা, ঠিক আছে। তো ভাই এটার দাম হাঁকাচ্ছেন কত? আপনার ওই 18-19 হাজার টাকা দাম হাঁকাচ্ছে। প্রিয় দর্শক, এই যে গাড়লটা দেখতে পাচ্ছেন ভাই, 18-19 হাজার টাকা দাম হাঁকাচ্ছেন। এটা প্রেগনেন্ট কতদিনকার? বাচ্চা আছে পেটে? 4 মাসের বাচ্চা আছে। প্রিয় দর্শক, 4 মাসের বাচ্চা আছে, একটি ধাড়ি গাড়ল। ধাড়ি গাড়লগুলো পরীক্ষিত, তাই না? মানে প্রথমবার নিতে গেলে সেটা বাচ্চা একটু কি হবে না হবে, কিন্তু এই গাড়লগুলো বাচ্চা দিচ্ছে, সন্দেহ নেই, নিঃসন্দেহে গাড়লগুলো নেওয়া যায়। দুটো বাচ্চা হবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার দাম পড়তেছে কত বললেন ভাই? 17-18 হাজার টাকা হলে এই গাড়লটা দেওয়া যায়। ঠিক আছে, চলেন আমরা আরো একটি দেখি। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম আপনাদের ধাড়ি গাড়ল, কিছু ভালো জাতের ধাড়ি গাড়ল, এবং এই ধাড়ি গাড়লগুলো আজকের বাজারে কেমন দামে বেচা কেনা হচ্ছে, ভাইয়ের কাছ থেকে কেমন দামে আপনারা ক্রয় করতে পারবেন সেটা আপনাদের দেখাচ্ছিলাম। ভাই এই পাশে নেই ধাড়ি, এই পাশ থেকে দেখাই। এইটা এই ধাড়িটা, আচ্ছা আগে এইটা দেখাই ভাই, সহজে দেখাই। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে একটি ধাড়ি দেখতে পাচ্ছি আমরা। আসেন ভাই, এটাকে নিয়ে আমরা এটাকে নিয়ে কাজ করি। এই যে ধাড়িটা, প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি একটি ধাড়ি গাড়ল। এই যে দেখেন, এই যে একটি ধাড়ি গাড়ল, এই যে এটা। আচ্ছা যাও, থাক, ধাড়িটাকে নিচে নামিয়ে দেন, এই হবে তাহলে। থাক। এই যে দেখেন এই ধাড়িটা ভাই, এটার বাচ্চা কয়টা করে বাচ্চা দেয়? এটা 2টা করে বাচ্চা দেয়। প্রিয় দর্শক, এই যে ধাড়িটা 2টা করে বাচ্চা দেয়, একবারে দুধ নেমে গেছে, ফুল দুধ নেমে গেছে, বাচ্চা চলছে। আরেকটি ধাড়ি দেখতে পাচ্ছি, এটা কতদিনকার প্রেগনেন্ট? এটা
এটা আপনার 4 মাস 4.5 মাস। 4 মাস 4.5 মাসের একটি ধাড়ি গাড়ল দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে বাচ্চা দেবে 3টি। 3টা করে বাচ্চা দেয় না 3টি বাচ্চা দেয় প্রিয় দর্শক। এই যে ধাড়ি গাড়ল দেখতে পাচ্ছেন, এটি 3টি করে বাচ্চা দেওয়া একটি ধাড়ি গাড়ল। এই যে দেখেন, এর বাটা দাম 25,000, যদি বলেন 5 টাকা কম তাও না। প্রিয় দর্শক, এটার বাটা দাম 25,000 টাকা। 25,000, যদি 5 টাকা কম তাও না। একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি প্রিয় দর্শক, 3টি করে বাচ্চা যদি দেয়, বছরে আপনি বাচ্চা পাবেন 6টা বাচ্চা। যদি আপনি গড়ে 5,000 টাকা করে বেচা করেন 3 মাসের বাচ্চাগুলো, তাও 30,000 টাকা চলে আসে। অর্থাৎ 1 বছরে ও নিজেই দিবে 30,000 টাকা, তাহলে 2 বছর গেলে 60,000 টাকা। প্রতি বছরে 30,000 টাকা ওর কাছ থেকে পাবেন আপনারা। অর্থাৎ প্রতি মাসে এই একটা গাড়লই 3,000 টাকা করে দিবে। এই যে দেখেন প্রিয় দর্শক, 3টি করে বাচ্চা দেওয়া গাড়লের পেট দেখেন, এই যে পেট একবারে দেখেন, পেট একেবারে সেই রকম পেট। এই যে দেখেন, এই যে বাটা 25,000। এটা 25,000 টাকা, নিচে 1 টাকা কম হলে ছাড়বে না ভাই, একবারে 25,000 টাকা। 5 টাকা কম তাও না। আর 25 ভাই, এটা ওজন কেমন আসতে পারে? 22 কেজি 25 কেজি ওজন আসবে, 22 কেজি ওজন আসবে। আর ভাই বলতেছে আসলে যে রেট বলতেছে প্রিয় দর্শক, আপনারা যদি অনেকে আমাদের কথাতে ব্যথিত হন, আসলে একটা মানুষ সেখান থেকে 30,000 টাকা বছরে পাচ্ছে, এবং সেখান থেকে সে ভালো 3টা করে 4 পিস ধাড়ি আছে 1 লাখ টাকা। 6টা বাচ্চা সে পাচ্ছে, প্রত্যেক বছরে সে 6টা করে বাচ্চা পাচ্ছে। সে যদি মনে করেন যে এখানে আপনি বললেন যে ভাই আপনাদের অনেকের ইয়ে থাকে যে এটা গাড়লটা হবে খুব বেশি হলে 10-12 হাজার টাকা, তো 10-12 হাজার টাকা উনি তো বেচা কেনা করবে না, বেচা কেনা করবে, কারণ উনি পাচ্ছে এখানে 30,000 টাকা, বেচা কেনা করে লাভটা কোথায়? সো প্রিয় দর্শক, এই কারণে আমরা বলি যে আসলে যে খামারিরা যে গাড়লের দাম দেয়, চেষ্টা করে তাদের রেঞ্জে থাকা। যে গাড়ল তার ঠিকই দাম আছে, তাহলে এই দামটা বলবে বাটা 25,000 টাকা, বাটা দাম 25,000 টাকা, এর 1 টাকা কম বা বেশি হবে না। সো প্রিয় দর্শক, এই যে দেখেন, তাহলে আপনাদের আরেকটা দেখাবো ভাই, এটা পরে আমরা লাস্ট একটা দেখি। ওইটা মনে হয় দেখছিলাম, ওইটার দাম নিয়ে আমার একটা কথা বললে হয়ে গেল। ওইটা না, এইটা আচ্ছা, এটার দাম আসবে কত ভাই? থাক, ধরার দরকার নেই। এটা কি বাচ্চা আছে পেটে? কয়টা করে বাচ্চা দেয় এটা? এটা 2টা করে বাচ্চা দেয় প্রিয় দর্শক। এটা ক্রস বিটের, হ্যাঁ, 2টা করে বাচ্চা দেয়। এটা আসল গাড়ল না, এটা 16-17 হাজার টাকা হলে এই গাড়লটি ছাড়বে। যে গাড়লগুলো দেখছেন সেই গাড়লগুলো আসলে আপনার ওই 2-1 হাজার টাকা হয়তো, বা খুব সর্বোচ্চ 2-1 হাজার টাকা বা 500 টাকা একটু কম বেশি করে বেচা কেনা করতেছে। এই যে আরেকটি ধাড়ি প্রিয় দর্শক, এটা বাচ্চা দিচ্ছে কয়টা করে ভাই? এটা 2টা করে বাচ্চা দেয়। এই যে আসল গাড়ল, ওই যে 8 মাসের বাচ্চা দেখলাম লেজ মারতে, অর্থাৎ এই যে দেখেন প্রিয় দর্শক, এই গাড়লটা 2টা করে বাচ্চা দেয়। এই যে দেখেন, ওই যে দেখেন মাটি, একবারে মাটির সই লেজ, ওই যে ওই গাড়লটা, ওইটা বাচ্চা। এটা তাহলে ভাই এটা এখনো ভরণ পেয়েছে কি? ভরণ 1 মাস হয়েছে। 1 মাসে ভরণ। তাহলে এটার দাম চাচ্ছেন কত? এটা 25। এটাও 25,000 টাকা চাচ্ছেন। তার মানে আপনার যে 4টা গাড়ল আছে, সেই 4টা গাড়লে এখন 1 লাখ টাকা হয়ে যাবে। আচ্ছা ভাই, গাড়ল লালন পালন করতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে না তো? সমস্যা নেই, ঠিক আছে। তাহলে ভাই আপনার ঠিকানাটা বলেন আরেকবার, যে আপনার কোন ঠিকানায় সেই গাড়লগুলো সংগ্রহ করতে পারবেন? মেহেরপুর জেলা, মুজিবনগর থানা, ভবানীপুর গ্রাম কমপ্লেক্সের সাথে রমজান মিয়ার নাম বললেই গাড়লগুলো পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে তার কাছ থেকে এই গাড়লগুলো দেখবেন। আর আমরা আজকে দেখালাম কিছু ধাড়ি গাড়ল, আজকে তার খামার থেকে কিছু ধাড়ি গাড়ল দেখালাম। এই ধাড়ি গাড়লগুলো তার খামারে কেমন দামে বেচে কিন্তু হচ্ছে সেই সম্পর্কে ধারণা দিলাম। প্রিয় দর্শক, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। আর শেষ করার আগে সকলকে অনুরোধ করবো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত দিবেন। আপনাদের ভালো এবং খারাপ কোনো মতামতকেই আমি কখনোই ইরেসপেক্টিভ করি না, রেসপেক্ট করি। আমি সবসময় আপনাদের মতামতকে রেসপেক্ট করি। আপনারা ভালো মতামত দিলে আপনারা সেটা আমার জন্য আলহামদুলিল্লাহ, সমালোচনা করলে আমি যদি কোনো ভুল করি, সেই ভুলগুলোকে আমি শুধরিয়ে নেওয়ার একটি সুযোগ পাই। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমাদের আজকে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।